ইস, আমার অনেক কাশি আসছে। সব তো নষ্ট করে দিলে। কোনো ব্যাপার না, আমি পরিষ্কার করে দিচ্ছি। কান্না করো না, নাও আরেকটি নতুন জামা। ইস, আমার মাথাটা ঘুরছে আর খুব বমি হচ্ছে। মা মা, আমাদের খিদে পেয়েছে। যাও তো টিনা, তোমার জরিনা আন্টির বাসায় গিয়ে দেখে আসো। এই তো এসে গেছি। আরে এতে কি, আমি ছবি তুলে নিয়ে যাই। জরিনা আন্টি তো খুবই অসুস্থ, আর বাচ্চাগুলো খিদে জ্বালায় কান্না করছে। তাড়াতাড়ি গিয়ে মাকে বলতে হবে। এই যে মা, দেখো, এই ঝুড়িতে করে অনেকগুলো খাবার নিয়ে যাই চিন্টু মিন্টুর জন্য। এই তো আমরা এসে গেছি। এই যে নাও, তোমাদের জন্য খাবার এনেছি। জরিনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। মালকিন, আমার বাচ্চা দুটোকে দেখে রাখবেন। আমার এই সব খেলনা চিন্টু মিন্টুর জন্য নিয়ে যাব। ওয়াও আপু, তোমার বোতলগুলো অনেক সুন্দর। হ্যালো ম্যাডাম, জরিনাকে আর বাঁচানো গেল না। না, এটা কি হলো? আন্টি, আমাদের আম্মুর কি হয়েছে? তোমাদের আম্মু অনেক দূরে চলে গেছে। এখন থেকে তোমরা আমাদের সাথেই থাকবে। এখানে আরামে ঘুমিয়ে